বাথরুমে যেতে হবে। এই শোনাই একটু জল খা না। একটুখানি টাইম বেশি খেয়ে গেলে ফোলে না, না হলে সবে সবে বেললে আর ছেঁকলে ফোলে। নান করে এদের কপালে সেই লুচি রইল। আমার কপালে লুচি ছিল পরের দিন লুচি। নানটা করলে হেভি খেতে হয়েছিল, নান আর আলুর দমটা। আলুর দমটা খুব ভালো লেগেছিল আমার। আলুর দমটা এত সুন্দর টেস্ট হয়েছিল। প্রত্যেকটা তরকারি ভালো, রান্না ভালোই করেছিল, কপাল ভালো। ভালো ভেজো না, ভালো ভেজো। এমন একটা লোকের বলতে হবে যে কোটি কোটি টাকা দিলেও বলতে হবে এরকম তেলের মধ্যে হাতটা ডুবিয়ে রাখো না। আমাদের ভারতবর্ষেই আছে গরম তেলে হাত ডুবিয়ে পকোড়া তোলে, গরম তেলে আবার তেল এরকম করে উঠিয়ে গায়ের উপর দেবে। আছে আছে, আমাদের ভারতেই আছে, আমাদের ভারতেই আছে। পশ্চিমবঙ্গে আছে কিনা জানি না, কিন্তু ভারতেই আছে। কিন্তু গরম তেলের মধ্যে এরকম করে হাত ডুবিয়ে নিয়ে তুলছে, আবার তেল এরকম হাতের উপরে দিচ্ছে, মানে এই জায়গাটায় দিচ্ছে। তোমার কার বার্তা কর, কার মধ্যে এসে দাঁড়িয়েছ। আমার মা এই কথাটা বলে যে পাশু যখনই দাঁড়াবে করে কার মধ্যে ঠেসে কান দিবি কান। গান হবে না, 22 মিনিটের হয়ে গেছে। বাথরুমে গেছে। এবার তো কি হলো, তেল ছিটকালো নাকি? না না, আমি দেখছি ওইদিকে আর নেই তো। না নাই, তিনটে করেছে। চিপকিয়ে যায়নি, যেটা হয় ভয় লাগে। না না, আলাদা আলাদা রয়েছে তো, ওর ওপরে রাখলে চিপকে যেত। এটা ছোট, লেচিটা ছোট হয়েছিল। ওই সমস্যা হয়ে গেল একটাই, ওই যে পুর একটু রয়েই গেল, আবার একদিন করতে হবে, 4-5টা যাই হোক। থাকবো দুটো দিয়েই যাও। তেল ছিটকালো না, আমি ফট করে চড়ে দিয়ে ফেলেছি হাতে। তোমার দিকে তাকাতে গিয়ে হাত থেকে চড়ে পড়ে গেছে। এই করেই তোমার পায়ে লাগলো, একটুখানি পড়েছে, এইখানে ছিটকেছে আমার, এই লাস্টে সেই আটার কচুরিও খেয়ে দেবো, কেমন টেস্ট হয় ময়দাটা আর আটারটা। হয়ে গেল সবটা।
পুরো লুচি ভাজা কভার হলো একটু একটু বাদ দিয়ে। একটু ভিডিওটা তোমাদের ঘুরিয়ে দেবো। ব্যাস বন্ধ করে দাও।